আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো, আল্লাহর রহমতে। আজকে আমি আমার গাছের লাউ দিয়ে হাড় চিংড়ি রান্না আমি দেখাবো। আমি যেভাবে রান্নার কারিটা বানাই সেভাবেই। এর জন্য প্রথমে আমি 2টা বড় অনিয়ন দিয়ে দিয়েছি। এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব, আন্দাজ মতো লবণও দিয়ে দিব এখানে। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এখন আমি এর মধ্যে হাড় চিকেন ছেড়ে দিব। হাড় চিকেন দিয়েও আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি 15 মিনিটের জন্য ঢেকে রেখে দিব, যে মাংসের মধ্যে ধরে যে পানি বেরিয়ে আসে। পনেরো মিনিট পরে এখন দেখো কেমন হয়েছে। আবার আমি ঢেকে দিব। এর মধ্যে আমি সামান্য পানিও দিয়ে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি চিকেনের মধ্যে আমার মশলাগুলো ছেড়ে দিব। আমি ভালো করে 5 মিনিট আবার নাড়াচাড়া করবো, যখন মশলা সবগুলো চিকেনের মধ্যে ঢুকে। তারপরে আবারও আমি 5 মিনিটের জন্য ঢেকে দিয়ে দিব। এখন আমার মশলা ভুনা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি লাউটা ছেড়ে দিব। লাউ ছেড়ে দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিব। তারপরে আমি নাড়াচাড়া করার পরে আমি স্লো গেছে আবার 10 মিনিটের জন্য রেখে দিব, এখন লাউগুলো শুদ্ধ হয়ে যায়। আর এর মধ্যে আমি কোনো পানি দিব না। লাউয়ের পানি বেরিয়ে এলে লাউ অটোমেটিকই শুদ্ধ হয়ে যাবে। এখন আমি রেখে দিব। দেখি কি অবস্থা আমার কারির। দেখতে খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এত ঘেরান যে গার্ডেনের লাউয়ের মধ্যে কিনে আনলে এত ঘেরান হয় না, খেতেও স্বাদ হয়। আমি ছোটো ছোটো করে লাউ কেটে দিয়েছিলাম, বুঝেছিলাম যেন সিদ্ধ হবে না। এখন দেখি অটোমেটিক গলে যাচ্ছে। আমি লাউয়ের মধ্যে বাঁকুড়া পাতা দিয়ে দিব। আমি অন্য কোনো বাটির মধ্যে তুলব না, কারণ আমার লাউ গলে গিয়েছে। এর জন্য যদি আবার ভেঙে যায়, তাই এরকমই রেখে দিব আমার হাঁড়ির মধ্যে। যদি আমার রেসিপিটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকের মতো এখানেও বিদায়। আসসালামু আলাইকুম।